আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখুন 24 ইঞ্চি প্যানেল রিপেয়ার করব। তো এই মডেলের টিভি আমি এর আগে ভিডিও দিই নাই, সে কারণে আজকে দিচ্ছি। তো দেখুন মাইওয়ান, এটা 24 ইঞ্চি এলইডি টিভি। তো মাইওয়ানের এটার প্রবলেম আপনারা ইতিমধ্যেই বুঝে গেছেন। দেখুন ছবি চলতে চলতে দেখুন কেমন হয়ে যাচ্ছে, নো সিগন্যালটি দেখুন কেমন হয়ে যাচ্ছে। তো আসলে এটার মূলত প্রবলেমটি কী, এটাই আপনাদের মাঝে আমি শেয়ার করব, আর কিভাবে রিপেয়ার করতে হয় এটা আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটি দিয়ে দেব। তো আপনারা টেনে টেনে ভিডিওটি দেখবেন না, অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এরকম আপডেট ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো বাটনটি অন করে দেবেন। তো আমরা চলুন টিভিটির মডেলটি আপনাদেরকে দেখাই। তো দেখুন এটার মডেলটি আপনারা স্টিকারে দেখতে পাচ্ছেন। তো আমরা টিভিটি খুলে আপনাদেরকে দেখাই। তো দেখুন এটার প্যানেলটি 6 কপের। তো এই প্যানেল মূলত এই ইউভি প্যানেলগুলা আর কি এই সমস্যাটি বেশি হয়ে থাকে। তো এটার ভোল্টেজটি আমি আপনাদেরকে দেখাই। এই দ্বিতীয় নাম্বার পয়েন্টটি দেখুন মাইনাস থেকে প্লাস হয়ে যাচ্ছে। দেখুন মাইনাস থেকে প্লাস। তো আমি এটা কোথায় রাখছি, আমি মিটারটি আপনাদের কাছে দিয়ে দেখাই। দেখুন মাইনাস থেকে প্লাস, তার পাশেরটা দেখুন আপ ডাউন করছে। তো এটাই আমাদের বাইপাস করতে হবে। তো এটার বাইপাসটি করলেই আশা করা হয়ে যাবে। তো আমি বাইপাসটি করে আপনাদেরকে দেখাই কোথায় থেকে আমি বাইপাসটি করছি। তো আপনাদের আমি মাইক্রোস্কোপে দেখাচ্ছি আমি কি কাজটি করলাম। দেখুন এখানে আমি দুইটা ওয়্যার ব্যবহার করেছি, যে দুইটা ভোল্টেজ আপ ডাউন করতেছিল, ভিজিএস থেকে ভিজিএল, ভিজিএল থেকে ভিজিএইচ। তো আমি দেখুন দুইটা পয়েন্ট আছে। তো আসলে এখানে খুব সূক্ষ্ম একটি জায়গা, মানে কোনো ফাঁক ছিল না, খুবই কাছাকাছি। তো আমি এটা জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ খালি চোখে এটা অত ভালো বোঝা যায় না। তো দেখুন এখানে দুইটা তার আমি টেনে দিয়েছি ওয়্যার। তো এই দুইটা পয়েন্ট দেখুন আইসিতে গিয়েছে, আইসি থেকেই ভোল্টেজ দুটি দিচ্ছিল। তো আমি এই ডিসকানেক্ট করে দিয়েছি, দুইটা পিন ডিসকানেক্ট করে দিয়েছি, কারণ আইসি থেকেই ভোল্টেজটি আপ ডাউন করছে, সে কারণে আমি ডিসকানেক্ট করে দিয়েছি। তো ডিসকানেক্ট করার পরে আমি কোথায় কাজ করেছি এটাই আপনাদেরকে দেখাবো। তো আপনাদের মেথড দিয়ে আমি দেখাই। তো দেখুন কোথায় আমরা, এখানে দেখুন ভালো করে বোঝা যায় না, সে কারণে আমি মাইক্রোস্কোপে দিয়েছিলাম। তো আমি দুইটা ডিসকানেক্ট করেছি। তো দেখুন সেফ দুইটা ওয়্যার আপনারা বুঝতে পারছেন কিনা দেখুন, এই একটি। তো আমি দেখুন উপরের তারটি আমি লাগিয়ে দিয়েছি, উপরকার পয়েন্টের তারটি লাগিয়ে দিয়েছি আমি ভিজিএইচ এবং ভিজিএল। তো দেখুন মাইনাস অ্যাকুরেট ভোল্টেজটি আছে, এখানেও অ্যাকুরেট আছে। তো আমি সুন্দর করে টেপ দিয়ে আটকে দিয়েছি। তো দেখুন আমি স্যালেন্টি দিয়ে দেখাচ্ছি, দেখুন একদম অ্যাকুরেট। তো এতক্ষণ আপ ডাউন করতেছিল, তো এখন আর আপ ডাউন করছে না, তার মানে আমাদের এটা 100% ওকে হয়ে গেছে। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করা অলরেডি হয়ে থাকলে আপনাকে ধন্যবাদ।
তো দেখুন আমি টিভিটি ফিটিং করে আপনাদেরকে পুনরায় দেখাই। তো আমি টিভিটি অন করছি, আমার ফিটিং করা হয়ে গেছে। এখন মাইওয়ান লেখা চলে এসেছে। আমার দেখুন ছবিটি চলছে, এখন আর দাঁড়িয়ে থাকছে না, একদম ক্লিয়ার হয়ে গেছে, খুব সুন্দর চলবে, এটাতে সমস্যা নেই। আর এরকম আপডেট ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দেবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো বাটনটি অন করে দেবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।